প্রিয় ছোট খামার বাড়ি ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। আজ আমরা দেখাবো পাঠা পালনের একটি লাভজনক। সাধারণত পাঠা পালন করতে হলে কি কি সমস্যা হয়, এই ছাগলদের কি কি খাদ্য খাওয়ানো হয়, এই বিষয়ে কথা বলবো একজন সফল পাঠা পালনকারী খামারি। আমরা আরও জানবো সাধারণত ছাগল ডাকি আসলে কোন সময় তাকে পাঠা দিয়ে প্রদান করাতে হয় এবং কোন সময় প্রদান করালে ছাগল মিস কম হয় এবং সাধারণত ছাগল কোন সময় বেশি ডাকি আসে। দাদা আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আপনি তো দীর্ঘদিন পাঠা পালন করে আসছেন, আপনি কতদিন যাবত এই পাঠা পালনের সাথে জড়িত? 10-12 বছর। আচ্ছা, আপনি আমাদের বলেন সাধারণত পাঠা পালন করতে হলে কি কি সমস্যা আপনার বেশি দেখা যাচ্ছে? ওই সাধারণত দেখা যাচ্ছে মানে জ্বর, মাঝে মাঝে জ্বর হয়, সর্দি হয়, পাতলা পায়খানা হয়, আমাশা হয়। আচ্ছা, জ্বর, সর্দি, পাতলা পায়খানা, আমাশা। আমার পুষ্কর পালেন, তা ছাগল আপনি কি কি খাওয়া দেন? সাধারণত ভুসি খাওয়াই, পুরো ফালুসও দেয় মাঝে মাঝে, আর বেশি অংশ ডাল গাছ খাওয়ানো হয়। ডাল গাছ খাওয়া। আর আপনি ঘাসে কি বাঁধেন কিনা, বিলি নিয়ে বা বাড়ি কেটে খাওয়ান কিনা? না না, মাঝে মাঝে কেটে খাওয়ানো হয়, বিলি বাঁধানো হয় না। আচ্ছা, আরেকটা জিনিস শুনবো, আমরা বিশেষ করে যে সকল খামারি যারা বড় জাতের ছাগল পালন করে, সাধারণত এই ছাগলগুলো ওই পাঠা দিয়ে প্রজনন করা হয়। অনেকেই বলে থাকে যে আমাদের কাছে যে এই ছাগল একবার দুবার নিয়ে যাচ্ছি, গাভীন হচ্ছে না। হয়তো কখন ডাকি আসলে ছাগল পাঠার সাথে আপনার প্রজনন করালে সেটা মিস যাবে না, কোন সময় ডাকলে কখন নিয়ে আসতে হবে? সাধারণত দেখা যাচ্ছে আজকে যদি ডাকে তা 24 ঘন্টা পরে নিয়ে আসলে সেটা ভালো হয়, একদিন পরে নিয়ে আসলে ভালো হয়। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানবো, এই ছাগল পাঠার কাছে জাম দিয়ে নেওয়ার পরে কি করা দরকার একজন খামারের? পাঠার কাছ থেকে জাম দিয়ে নিয়ে যাতে কৃমি না খাওয়াতে হয়, কৃমির ওষুধ খাওয়াতে হবে, প্লাস ওদের ভিটামিনও খাওয়াতে হবে। ছাগল আপনি পালন করছেন, যারা ছাগল নিয়ে আসতেছে, আপনি একটা সুন্দর কথা বললেন যে ছাগল প্রজনন করার পরে বাসায় নিয়ে যেয়ে তারা কিম ওষুধ খাওয়ায়নি, তারা কিম ওষুধ খাওয়াবে, ভিটামিন খাওয়াবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। গরুর ক্ষেত্রে অনেক সময় সার দিয়ে প্রজনন করা বা বীজ দেওয়া হয়, হওয়ার পরে বলা হয় যে 1 ঘন্টা আপনি এখানে বেঁধে রাখেন। ছাগলের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম টিয়ম আপনারা বলেন কিনা বা মানা দরকার কিনা? মানা দরকার বা বলাও হয়। সেটা কি বলেন আপনারা? দেখা যাচ্ছে প্রজনন করার পরে এতে 1-2 ঘন্টা রেস্ট নিয়ে রাখা হয়, সেটা ভালো হয়। ও আচ্ছা, তো আপনার ছাদ জাম করার পরে ওখান থেকে 1-2 ঘন্টা বাসায় আপনার এখানে রাখবে, রাখলে তারপরে আস্তে আস্তে নিয়ে যাবে খানে বা হেঁটে নিয়ে যাবে, তখন সমস্যা হয় না। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে আমরা খুব জানবো, যারা বিশেষ করে এই যে পাঠা পালন করে থাকে, অনেক মানুষ আছে কিন্তু পাঠা পালন করে, আসলে যদি পাঠা পালন যদি কেউ না করে তাহলে আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল, এই যে যমুনা পড়ে, তোতাবাড়ি যে কোরাস ছাগল কিন্তু পাতাম না আমরা। এগুলো ওই যে কৃত্রিম প্রজননের মাধ্যমে অতটা সাকসেসফুল হয় না। এটা পাঠা পালন করা অনেক গুরুত্বপূর্ণ এবং এটি সামাজিক একটি আমাদের আয়বদ্ধক কাজ। একটি পাঠা কতদিন বয়স হলে তাকে প্রজনন করার জন্য উপযোগী? সাধারণত 1 বছর হলে এটা ভালো হয়। আচ্ছা, আরেকটা জিনিস বলেন যে একটি পাঠার প্রজনন ক্ষমতা ধরে রাখার জন্য আপনাদের কি কি খাওয়া দেওয়া উচিত? কলা খাওয়াতে হয়, ছোলা খাওয়াতে হয়, তারপরে ভিটামিন খাওয়াতে হয়। কলা, ছোলা, ভিটামিন এগুলো খাওয়ালে পাঠার প্রজনন ক্ষমতা বৃদ্ধি হয়। সাধারণত গরমের সময় যে আমরা ছাগল পালনকারী বা পাঠা তো অনেক ছাগল আসে, গরমের সময় অনেক ছাগল ডাকে আসে, তখন এই ধরনের যে দুর্বল হয়ে যায়, তখন আমরা কি করেন, ওই পাঠাদের কি খাওয়ার দেন? তখন ওই মানে জিঙ্ক সিরাপ আছে, তারপরে ভিটামিন আছে, স্যালাইন, ক্যালসিয়াম, জিঙ্ক, এগুলো খাওয়ান আমরা নিয়মিত। আচ্ছা, আরেকটা জিনিস হলো, সাধারণত আমরা যারা এই যে ছাগল পালন করে আসছি, আমরা ছাগলের উকুন আটুলি হয়, এগুলো আপনার খামারে হয় নাকি? হ্যাঁ,
এগুলো হলে আমরা কি দিন? এগুলো হলে ওই মানে ওনারা যে ডাক্তারের পরামর্শ নিই, ওনারা যেভাবে বলে ইনজেকশন বা ড্রপ দিয়ে injection থাকেন। দিয়ে প্রিয় দেয়, হ্যাঁ। খামারি ভাই বন্ধুগণ, আমরা উকু নাটলি অনেক ছাগলের হয়ে থাকে। আমরা এই ক্ষেত্রে আইভারটিন ড্রপ দিয়ে থাকি, বা এম18 ইনজেকশন পাওয়া যায়, এম18 প্লাস ইনজেকশন পাওয়া যায়। এগুলো দেওয়া হয় তাহলে কিন্তু কিমড়ি উকু নাটলি সবাই মারা যাবে। তারপরে আমরা একটা এস-জিঙ্ক সিরাপ খাওয়াবো, যে এস-জিঙ্ক খাওয়ালে ছাগলের দুর্বল থাকবে না। তারপরে আমরা একটা ওই ছাগলকে ফেরোবেট সিরাপ খাওয়াবো, ফেরোবেট আয়রন, এটা খাওয়াতে পারি। আমরা এই ছাগলদেরকে ভিটা এডি সিরাপ খাওয়াবো, প্রজনন ক্ষমতা বৃদ্ধি হবে। আমরা S-Cal একটা ক্যালসিয়াম, এটা আমরা খাওয়াবো। মাঝে মাঝে ওষুধ যদি খাওয়া হয় তাহলে আমার ছাগলটা হৃষ্টপুষ্ট থাকবে, ভালো থাকে। প্রজনন ক্ষমতা ভালো থাকবে, এবং এদের কাছ থেকে ভালো প্রোডাকশন পাওয়া যাবে। প্রিয় খামারি বন্ধুগণ, আসছিল আমাদের শচীন ভাইয়ের সাথে একটি বাণিজ্যিকভাবে পাঠা পালন এবং এই পাঠা পালনের লাভজনক দিক এবং এর প্রাথমিক সমস্যা ও সমাধান নিয়ে কথা বললাম। আমরা ছোট খামার বাড়ি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শচীন ভাইকে ধন্যবাদ জানাই যে সকল খামারি ভাই বন্ধুগণ আমাদের এই ভিডিও দেখছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। দেখা হবে আগামী কোনো এক নতুন পর্ব নিয়ে। তত সময় পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন।